আসসালামু আলাইকুম। আমি আসছি আজকে বাণিজ্য মেলা মাঠে। এখানে অনেক সুন্দর একটা মেলা হচ্ছে, সেটা হচ্ছে প্রাণী সম্পদের মেলা। এখানে গরু, মহিষ, ভেড়া, দুম্বা, উট বিভিন্ন প্রজাতির পশু প্রাণী নিয়ে মেলাটা হচ্ছে। তো পুরো মেলাটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনারা পুরো ব্লগটি জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো চলুন ঘুরে ঘুরে দেখা যাক।
তারপরে তো যাইতাছে জোর করে দিতাছে আর কত দেবো। খোলার চেষ্টা করতেছে। আজকে প্রথম লাগাইছি, আমরা রুমের ভিতরে বাসায় ছেড়েই রাখি। এগুলা বেচান না তো, এগুলা নিজেরাই পালি। ওই যে বাইরে আরেকটা আছে বড়।
দেন ভাই, মাথায় দেন ভাই, মাথায় দেন, মাথায় দেন। আজকে বাংলাদেশে যদি আমি গরুর কোরবানির কথা বলি, বছরব্যাপী যা হয় সো গাইজ, আমি চেষ্টা করেছি আপনাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখানোর জন্য, পশু প্রাণী সম্পদ মেলা। আশা করছি এই মেলাটা আপনাদের খুব ভালো লেগেছে। তো আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যদি সাবস্ক্রাইব অলরেডি করে থাকেন, আপনাকে অশেষ ধন্যবাদ। আশা করছি দেখা হবে অন্য কোনো ভালো ব্লগে, অনেক সুন্দর একটা কিছু দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, এগ্রিকালচারের একটা আল্লাহ হাফেজ। অনেক বড় ভূমিকা আছে, সেখানে গবাদি পশুর ভূমিকা তো